আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আর আজকে এই গাড়িটার শক্তি নেই, গাড়িটা ম্যানুয়াল গাড়ি, কিন্তু গাড়িটার 2005 মডেল করোলা, 2004 মডেল। তো এই গাড়িটার মেন কাজ হচ্ছে গাড়িটার শক্তি নেই, রাস্তায় গাড়িটা একদম পাওয়ার নেই। তো গাড়িটা আসলো, চেক করলাম, তো দেখলাম হয়তো ক্লাচ প্লেটে সমস্যা, সেই কারণে গিয়ারটা এখন খুলবো। তো গিয়ার খুলে দেখব ক্লাচ প্লেটের কী পরিস্থিতি। যেহেতু ম্যানুয়াল গাড়ি বিশেষ করে পাওয়ার যদি না থাকে গাড়িতে, সেক্ষেত্রে ক্লাচ প্লেট, তারপর আপনার নক সেন্সার, আরও বিভিন্ন ধরনের চেক করতে হয়। তো সবগুলি যখন আপনি আসলে একজন ভালো মানের মেকানিক হবেন, তো আপনি গাড়িতে উঠলে, গাড়িটা রান করালে, গাড়িটা চালালেই আপনি বুঝতে পারবেন কোথায় কি সমস্যা। তো যাই হোক, আমার কাছে গাড়িটা আসার পর আমি চেক করলাম, চেক করার পরে আমি দেখলাম এটা ক্লাচ প্লেটের সমস্যা আছে। তো তাৎক্ষণিক ডিসিশন নিয়ে নিলাম, গিয়ার খুলবো, ক্লাচ প্লেটটা দেখব। তো যাই হোক, এখন গিয়ার খোলার কাজ চলছে। আর হ্যাঁ, এই গরমে এখন আসলে প্রচণ্ড গরম, এই গরমে দুইটা জিনিস গাড়ির বেশি খারাপ হবে। শীতের দিনের তুলনায় গরমের দিনে গাড়ি বেশি খারাপ হয়। যে গাড়ি চালান আসলে ওনারা বুঝবেন, অথবা যারা কাজ করেন অবশ্যই ওনারাও বুঝবেন। কারণ রাস্তায় যখন গাড়ি চলে এমনিতেই গরম, দ্বিতীয় কথা আপনার বাতাস যেটা থাকে রৌদ্রের ভিতরে, ওই বাতাসটাও কিন্তু গরম, তারপর রাস্তাটাও গরম হয়ে থাকে। সব কিছু মিলে গাড়ির ইঞ্জিনের গরম, তো সব কিছু মিলে মানে গরম আর গরম, যার কারণে এই গরমের সময় গাড়িগুলি বেশি খারাপ হয়ে যায়। বিশেষ করে আপনার যাদের ম্যানুয়াল গাড়ি, ওই গাড়িগুলির গিয়ারের ক্লাচ প্লেট অথবা আপনার টায়ার, তারপর আপনার ব্রেক প্যাড, এই ধরনের কাজগুলি বেশি হয়ে থাকে। আর একটা কাজ হচ্ছে আপনার গাড়ির হিটের সমস্যা। তো এখন এই ধরনের কাজই বেশি হবে, ক্লাচ প্লেট এবং গাড়ির হিটের সমস্যা। যে গাড়ি অটোমেটিক, ওই গাড়িগুলি কিন্তু আপনার দেখবেন যদি রেডিয়েটরের পানি ঠিক না থাকে, অথবা রেডিয়েটরে ময়লা থাকে, বা ওয়াটার পাম্প, তারপর থার্মোস্টাট অথবা ফ্যান, সব কিছু মিলে যদি কোনো প্রবলেম থাকে, তখন একদম তাড়াতাড়ি হিট চলে আসবে। শীতের দিনের কি হয়, আপনার শীতের দিনে এমনিতেই আবহাওয়াটা ঠান্ডা থাকে, সেক্ষেত্রে আপনার রেডিয়েটরের বাতাস যখন লাগে গাড়িটার চলা অবস্থায়, তো বাতাসটা আসলে ঠান্ডা থাকার কারণে আপনার হিট এতটা প্রবলেম করে না, যতটা প্রবলেম করে গরমের দিনে। যাই হোক, আমরা অ্যাক্সেল খুলব। অ্যাক্সেল খোলার আগে সর্বপ্রথম গিয়ারে যে অয়েলগুলি সেটা আমাদের খুলে নিতে হবে, তা না হলে অ্যাক্সেল খোলার পরেই কিন্তু আমাদের অয়েলটা অ্যাক্সেলের জায়গা দিয়ে সিল দিয়ে দুই সাইড দিয়ে পড়বে, সেক্ষেত্রে আমরা আর অয়েলটা ঢালতে পারবো না।
না খোলো খোলো Đây rồi. Đi phải bây giờ. Đâm này, đâm này. Ini lagi kelompok ini. Udah tuh tapi boleh lagi. Jangan sakit. Udah sih. Sebelum kesana. Ada deh. Keren. Kenapa tuh? Biar kenapa?
Pasó. একটা ফাটে গেছে ধরো ধরো এক মিনিট এই তো ভাই কেন আছে কোথায় সপ্তাহে সপ্তাহে আর কি সপ্তাহে করতে হবে সমস্যাটা একবার লয়ে হেন আইলে একটু চালা চেক টেক করে তার দেহমনি ভাই ঠিক আছে ওকে ওকে ভাই কি অবস্থা চলো Done.